বাঘ কখনো মাঠে দাঁড়িয়ে বলে না যে সে কতটা বহন করে। সে হেঁটে আসে, এক দৃষ্টি দেখে, আর সময় হলে ঝাঁপিয়ে পড়ে। তখন তার উক্তিরই বলে দে সে কে। আমাদের জীবনে অনেক সময় মানুষ নিজের যোগ্যতা দেখানোর চেষ্টা করে নানা বাহানায়, কিন্তু সত্যিকারের যোগ্য মানুষ কখনো শব্দ করে না, সে কাজ করে যায়। আপনার কর্মই হবে আপনার পরিচয়। আপনি যদি প্রতিনিয়ত উন্নতির পথে থাকেন, এক সময় সবাই বুঝবে আপনি কে। চিৎকার না করে সাফল্যের কথা বলুন। বাঘের মতো নীরব কিন্তু আক্রমণে নিখুঁত।